সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, আমরা মোটামুটি ভালোই আছি। আজকে সকালবেলায় ডালা খিচুড়ি, এটা আমাদের বাংলা খিচুড়ি। কে রান্না করছে? তুমি? তাহলে ভালো হয় না? তাহলে ভালো হয় না, দেখাই যায় তো ভালো না, না চুপ করে খাও খালি। কত হলো ঘটনা হইলো যে ওই বাসি ডাল দেবো বলে রাঁধছ। কে বলছে? হাঁসু ডাল দিয়ে রান্না করছে, কিন্তু গতকালকে নিরামিষ গেছে না, একটু ডাল আর তরকারি আছে, সব মিক্সড করা খালি। খিচুড়ির মধ্যে আগের জিনিস দিলে তরকারি দিলে স্বাদ তাহলে এত কথা বলবো। ঠিক আছে, আমরা খাওয়া শুরু করি। সাথে মুড়ি আছে, আমরা খিচুড়ির সাথে মুড়ি খাই, আপনারা নাও খেতে পারেন। তুমি কাঁচামরিচ নিবে? এই ধরো, তোমার দিয়ে দেখি। শুকনো মরিচ, কাঁচামরিচ এটার সাথে কেমনে কাঁচামরিচ খায়? দারুণ মজা আছে। একটু লবণ কম হলে ভালো হতো। লাস্টে যে একটু দিলাম না, ওটা বেশি হয়েছে। খিচুড়ি তোমার ডাল করলে স্বাদ হয়। ডাল তো গলবই, গলা ঢেলে দিছে। গলা ঢেলে দিয়ে নাস্তা ঢেলে দিচ্ছে, তো অল্প ছিল। লবণ বেশি যদি লাগে একটু আচা মিশে নাও, দেখবে লবণ ঠিক লাগে। সয়াবিন পাওয়া গেছে একটা, সয়াবিন দিয়েছে। মানে বাসি যা চাল সব মিশানো, সব মিশিয়ে দিচ্ছে। কাজে লাগাইছে। না, এটা ভালো করছো, কিন্তু আগে প্লেটে তেজপাতা বললে ছেলে মানুষ বলে তোমার কালো বউ পড়বো, মেয়ে মানুষ বলে তোমার কালো জামাই পড়বো। আমার কি বলবো তাহলে? কালো জামাই আবার বিয়ে করবো না? করা হবে বিষয় আছে না? ঠিক আছে, ইউটিউবে অ্যাড দিই, সার্কুলার দিই। মানুষ সার্কুলার দেয় না বিভিন্ন কোম্পানি, আমি বিয়ের জন্য সার্কুলার দিই। একজন কালো কালো বর্ণের ছেলে ছেলেরা সাধারণত কালোই হয় বেশি। ফর্সা ছেলে বেশি ভালো লাগে না আমার কাছে, একবার কালো না মানে ফর্সাও না, ওটাই ভালো, তাই না? যেমন আমি কালো, তাই তো ভালো লাগে না, নিজের প্রশংসা নিজে করবো না। নিজে করে না তো আমার করানো না। ঠেক, এত বেশি কথা গেল আপনি। আমরা তো এবার খিচুড়িটা সাজিয়েছি, বাংলার খিচুড়ি, তাই না? সবজি ছাড়া কদিন পরে সবজি দিয়ে শুরু হইব, বাঁধাকপি, ফুলকপি, শীতের দিনের খিচুড়ি। না, ভালো হয়েছে খিচুড়িটা, স্বাদ লাগতেছে। তো লবণ কম খাই, তাদের জন্য একটু সমস্যা। আমি তো অনেক কম খাই, আমিও কম খাই। আমার রান্না জিনিস ভালো লাগে, কিন্তু লবণে পুড়লে যতই টেস্ট করে স্বাদ হয় না। পুরো হয় না একবারে, খাওয়া চলে আর 8-7টা মিশাইলে পারে দারুণ লাগে। এই যে এখন আমাদের সময় যাচ্ছে অষ্টপ্রহর দিন, শীত আইব, বিভিন্ন গ্রামে অষ্টপ্রহর হইব, মানে কীর্তন, নাম কীর্তন। প্রতিদিন খিচুড়ি দিব। ও স্বাদ, খিচুড়ি কিন্তু স্বাদ হয় অনেক নাম কীর্তন খিচুড়ি। গরম গরম এক পাশে ঝুল যা, আর এক পাশে ভাত থাকে, তারপরেও স্বাদ হয়, মানুষ খায়ও প্রচুর। ওই যে লিপক তৈরি যে আগে আমরা ছোটোবেলায় তো দেখতাম আমার মা বেশি খালি মানে খিচুড়ি খাওয়ার নিয়ে যাইতো অষ্টপ্রহরে, বিশেষ করে মানে অষ্টপ্রহরে যে খাবারটা দিত না, ওটা খুব পছন্দ করতো। আগে থেকে খিচুড়িটা খুবই স্বাদ হতো, ছোটোবেলায় হয়েছি নিরামিষ খিচুড়ি, এত স্বাদ। এখন তো যে বোনা খিচুড়ি করে, আগে তো খালি জল খিচুড়ি করতো, ঝোলা একবারে। এখন জোলা খিচুড়ি করে কম, যারা একটু বড় লোক তারা পোলাও চাল দেয়, একটু বোনা খিচুড়ি করে, ওখানে কিন্তু ওটা স্বাদ লাগে না। ওটা স্বাদ লাগে কোন সময়? দুর্গা পূজার সময় যেটা দেয় না, সরস্বতী পূজার সময় যেটা দেয়, ওটা ভালো লাগে।
দেশে তো কোনোটাই হয় না, বোনা হয় না, ঝুলা হয় না। দেশে আমার কাছে এই এই খিচুড়িটা স্বাদ লাগে বেশি। আমাদের সব অনুষ্ঠান সব শেষ, মানে সামনে আইতেছে না ভক্তের মেলা। ভক্তের মেলা শুরু হয়ে গেছে। শুরু হয়েছে? কবে থেকে? আজকে দাদারা যাওয়ার কথা সব গেল নার্সের পরীক্ষা দেখে। অনেকদিন হয় ওটা, 10-15 দিন নাকি 7-8 দিন হয়। ওরা অনেক বড় অনুষ্ঠান। একদম ঘুরে আনো না। তুমি যাও না ওরা? তুমি যাবে? কবে যাবে? একদিন যাবো, একদিনের জন্য করতে যাবো। তোমরা যাবে, আমি যাব না। আমরা গেলে মনে হয় যাই, গরম করে নিয়ে যাই। আমরা গিয়ে ওখানে আমার কাজ রয়েছে। হ্যাঁ, তেমন দানের সঙ্গে তেমন দান নাই। আমার কাছে ইয়ের অবস্থা খুব খারাপ, সরিষা বুনতে পারতেছে না, জোর জোর কেমন জানি। বর্ধমের অবস্থা তারও খারাপ। সকালবেলা খাবার ভালো হয়েছে, দুপুরবেলা ডাল ভালো, আমার জন্য খুব ভালো। কারণ হচ্ছে আজকে বড় মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করছি তো তার জন্য। আমার খালি আলুর ঝোল ভালো লাগে না। সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে। সবজি দেওয়ার তরকারি তো স্বাদ হয় না, কম স্বাদ হয়। মাছটাও ভালো আছে, তোমার পছন্দের না? তুমি চ্যালেঞ্জ করছো না মনে মনে? সাদা খাবার খেতে দেরি হয় না। তোমার কোনো খাবার খেতে দেরি হয় না? আমি কি খুব দ্রুত খাই? মনে হয় না, নর্মালি খাই। খাওয়া এরকম না, তাই না? অনেকের খাওয়া তাড়াতাড়ি হয়, খাওয়ার স্টাইল এরকম। এই প্লেটের মধ্যে যদি মুড়ি মেখে নাও না, শুকনো শুকনো করে, ওটা খুব স্বাদ লাগে না, বিশেষ করে পান্তা ভাতের সাথে। পান্তা ভাত খাওয়ার পরে একবারে ঝুল টুল খাওয়ার পরে যে প্লেটে একটু হালকা লেগে থাকে না, ওটার মধ্যে মুড়ি মিশায় কাঁচা মরিচ দিয়ে খেয়ে দেখুন। বাংলাদেশ খাওয়ার স্বাদের কোনো শেষ নেই। আগে মানুষ খাইতো, আমাকে বড় মাকে দেখতাম, মানে পান্তা ভাত না খাইবার হতো মিনিমাম 1-1.5 ঘন্টা বসে থাকতো। সেটা হতো না, খালি খাইতাম মুড়ি নিত, আর কাঁচা মরিচ দিয়ে চালাইতো। আমার কাছে একটা জিনিস খুব স্বাদ লাগতো, সেটা এখন কেউ খায় না, চাচা দিয়ে মুড়ি। কি চাচা? দুধের, মানে দুধ তো প্রত্যেক বাড়িতে থাকতো প্রায়, মাটির পাতিলে দুধ জাল দিত, হয়তো একটু দুধ থাকতো, একটু সামান্য, ওটা রেখে দিত চুলার উপরে। সকালবেলা ওটার মধ্যে মুড়ি ঢাইলে
একটু ওই যে বাড়িতে রস থাকতো আমাকে মামা বাড়িতে যেমন একটু রস দিয়ে মাখিয়ে দিত, রসের ঘ্রাণ পেত আর দুধের ঘ্রাণ পেত, ওফ দারুণ স্বাদ। আর একদম পাতিল চাইছে ওটাই তো, যে মাটির পাতিলে চাইছে ওটাই কিন্তু একটু কালা কালো হয়, তাই না? সব পাতিল ঠিক আছে, খুব স্বাদ লাগে ওটা। বেশি করে লাগলো দুধের, এটা আমাদের বলে হলো চাষা, দুধের চাষা সর আর কি লেগে থাকে যে ওটা, ওটা এখন আর কেউ খায় না, দেরি না খাইতে। এখন ওরকম করে দুধ জালও দেয় না। হ্যাঁ, আগে দুধ জাল দিতে দিতে পাতিলের মধ্যে হয়ে যেত, চারিদিক দিয়ে লেগে থাকতো সর, ওটা উঠতো না। ওটা ওই ঝিনুই ছিলেন নাকি, ঝিনুই এলো যে তোমার ঝিনুকের যে খোলসটা দিয়া একটা চামিচের মতো বানাতো ঝিনুই, ওটা সে সুন্দর করে ঠিক আছে, ওর নাম হলো ঝিনুক। খাওয়া সেগুলো এখন শেষ। নেই। তুমি খাও? না আর খাবো না, অনেক খাইছি। সকালবেলা খাওয়া খুবই ফাটাফাটি হলো। বেশি হয়েছে খাওয়া, আমার বেশি হয় না, আমার ঠিক মতো হয়েছে। আমারটাই বেশি আছে। তোমার প্রথমে করে না, তোমারটাই কম আছে মনে হয়, আমারটাই বেশি আছে। থাকতে পারে, কিন্তু সকালবেলা এই খাওয়াটাই ঠিক আছে, বেশি না, কম পেটে একটু জায়গা থাকলে ভালো, কিন্তু দুপুরে খাওয়াটা রুচি থাকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সবার জন্য শুভকামনা রইল।